আসসালামু আলাইকুম। এটা হচ্ছে শার্পের একটি ডিপ ফ্রিজার। তো এটা হচ্ছে ডুয়েল কুলিং সিস্টেম ডিপ ফ্রিজার। তো ডুয়েল কুলিংটা কি আসলে এই সম্বন্ধে আপনাদেরকে বলবো, এবং ফাস্ট ফ্রিজিং আপনারা কখন দিবেন বা কখন ব্যবহার করতে হয়, বা এই রেগুলেটর কতটি দিয়ে আপনারা সবসময় ফ্রিজটা চালাবেন। তো এটা হচ্ছে সিস্টেমটা হচ্ছে ডুয়েল কুলিংটা হচ্ছে আপনারা এই ডিপ ফ্রিজটা চাইলে যে কেউ আপনার ফ্রিজিং হিসাবে মাছ মাংস রাখার জন্য ব্যবহার করতে পারেন, অথবা আপনারা এটা দেখা যাচ্ছে সবজি রাখার জন্য ব্যবহার করতে পারেন। তো এখানে লেখা আছে আপনার কুলিং অ্যান্ড ফ্রিজিং, আর এটা হচ্ছে মাইনাস টেম্পারেচার তো 15, এটা ফ্রিজিংয়ের জন্য -15 এবং সবজির জন্য 0-তে ব্যবহার করা যায়। তবে এখানে কিন্তু দুইটা জিনিসই ব্যবহার একসাথে করা যায় না। যদি সবজি হিসাবে ব্যবহার করতে চান ফ্রিজটা, সেক্ষেত্রে শুধু সবজি রাখতে হবে, এবং মাছ মাংস যদি চান সেক্ষেত্রে মাছ মাংস হিসাবেই ব্যবহার করতে হবে। আর এটা ফাস্ট ফ্রিজিংয়ে দিলে -18 টেম্পারেচার আসে, এটা সর্বোচ্চ টেম্পারেচার এই ফাস্ট ফ্রিজিংটা। আর এই ফাস্ট ফ্রিজিংটা আপনারা কখন ব্যবহার করবেন সেটাও আপনাদেরকে বলবো। আর এটার ভোল্টেজটা হচ্ছে দেখা যায় 160 ভোল্টেজ থেকে 260 ভোল্টেজ পর্যন্ত এটা আপনি ফ্রিজটা চালাতে পারবেন। অনেকের বাসায় অনেক কম ভোল্টেজ থেকে থাকে, সেই ক্ষেত্রেও এটা আপনি এই ডিপ ফ্রিজটা ব্যবহার করতে পারবেন। আর এটার হচ্ছে আপনার গ্যাসটা হচ্ছে R600A। এটা হচ্ছে এই গ্যাসটা ব্যবহার করলে যে কোনো ফ্রিজেই আপনার এনার্জি সেভ হয়। তো এনার্জি সেভের জন্যই এই গ্যাসটা বর্তমান বেশিরভাগ ফ্রিজে ব্যবহার করে থাকে, এই 600 নম্বর গ্যাসটা। তো এই হচ্ছে এটার রেগুলেটর। বর্তমান দেওয়া আছে কুলিংয়ে। তো কুলিংটা হচ্ছে অনেকে জানেন না কুলিংটা কি। কুলিংটা হচ্ছে যদি মাত্র সবজির জন্য ব্যবহার করতে চান সেই ক্ষেত্রে কুলিং, এখানে কোনো ফ্রিজিং হবে না, শুধুমাত্র ঠান্ডা হবে খাবার, যেটা নাকি আমরা নর্মাল বলে থাকি খারাপ ফ্রিজগুলোতে, সেই প্রোগ্রামটা এখানে দেওয়া আছে। তখন আপনারা শুধুমাত্র সবজির জন্য ব্যবহার করতে পারেন কুলিংয়ে দিয়ে। তো এইটা হচ্ছে পাওয়ার বাটন। যখন আপনার ফ্রিজে যদি পাওয়ার থাকে তখন এই বাতিটা জ্বলবে, যে আপনার সবুজ কালারে যে বাতিটা দেখছেন বাম পাশে, এটা জ্বলবে যদি পাওয়ার থাকে। আর মাঝখানে যেটা নীল কালার, এটা হচ্ছে যখন কম্প্রেসারটা চলবে তখনই এই বাতিটা জ্বলবে, যখন কম্প্রেসার অফ থাকবে তখন বাতিটাও নিভে থাকবে, এই মাঝখানের এই বাতিটা। আর এটা হচ্ছে হলো ফাস্ট ফ্রিজিং। এই ফাস্ট ফ্রিজিংটা হচ্ছে যখন আপনার ফাস্ট ফ্রিজিংয়ে দিবেন তখনই এই বাতিটা জ্বলবে, এছাড়া এটা জ্বলবে না, এটা সবসময় অফ অবস্থায় থাকবে। তো এখন দেখতেই পাচ্ছেন পাওয়ার অন করাতে এই বাতিটা জ্বলছে, যেটা নাকি বাম সাইডের বাতিটা। তো এটা পাওয়ার অন করাতে বাতিটা জ্বলেছে। আর অনেক সময় দেখবেন যদি বাতি কেটে যায় সেক্ষেত্রে ফ্রিজের কোনো অসুবিধা নেই, ফ্রিজ চলবে। তো এটা হচ্ছে কুলিং সিস্টেম, যেটা নাকি আমি বলেছি সবজির জন্য। তো এটা যদি আপনারা সবজি হিসাবে এই ডিপ ফ্রিজারটা ব্যবহার করতে চান সেক্ষেত্রে ব্যবহার করতে পারেন। এটা দেওয়া আছে বর্তমান কুলিংয়ের মিডিয়ামে। তো এই হচ্ছে কুলিংয়ের মিনিমাম। তো মিনিমাম দিয়ে না চালানোটাই ভালো, একেবারে কম টেম্পারেচার। আর সবসময় চেষ্টা করবেন এই মিডিয়াম পজিশনটা দিয়েই চালানো। তো আর এই হচ্ছে কুলিংয়ের ম্যাক্সিমাম। তো এই ম্যাক্সিমাম পজিশন এটা কুলিংয়ের। আর এটা হচ্ছে ফ্রিজিংয়ের মিনিমাম পজিশন। তো মিনিমাম ফ্রিজিংয়ের না দিয়ে চালানোটা ভালো। যদি আপনাদের কোনো কারণে প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন, কিন্তু মিনিমাম দিয়ে চালালে যেটা হবে মাছ মাংস জমতে অনেক সময় লাগবে, বা অনেক সময় দেখা যায় পরিপূর্ণ জমে না, বা খাবারও অনেক সময় নষ্ট হয়ে যায়। তো যেখানে যে টেম্পারেচার প্রয়োজন সেটাই দেওয়া বেটার। তো এটাই মিডিয়াম পজিশনে দেওয়া ফ্রিজিংয়ের। রান বাতিটা এখন জ্বলে আসছে, তো এই কম্প্রেসারটা মানে স্টার্ট হয়েছে, মাঝখানের বাতিটা জ্বলেছে। তো এই হচ্ছে মিডিয়াম পজিশন ফ্রিজিংয়ের। তো ফ্রিজিংও আপনারা চেষ্টা করবেন সবসময় মিডিয়াম দিয়ে চালানো ভালো হবে। তো ফ্রিজের কম্প্রেসার টাইম টু টাইম রেস্ট নিতে পারবে এবং
কম্প্রেসারের উপরে কোনো প্রকার লোড হবে না মিডিয়াম পজিশন দিয়ে চালানোতে। তো এখন আমি এটা ফ্রিজিংয়ের মিডিয়াম দিয়েছি, আর এই হচ্ছে ফ্রিজিংয়ের ম্যাক্সিমাম পজিশন। আর একটা জিনিস খেয়াল করবেন যে রেগুলেটরটা দেখছেন, তো এই রেগুলেটরের এই ছোট্ট একটা চিহ্ন আছে, তীর চিহ্ন, এই তীর চিহ্নটা যেদিকে দিবেন মানে সেদিকে আপনার রেগুলেটরটা আপনার সিগন্যাল দেখাবে। মানে এই তীর চিহ্নটা উপরে থাকলে উপরে, নিচে থাকলে নিচে। আর এটা হচ্ছে ফাস্ট ফ্রিজিং। তো ফাস্ট ফ্রিজিংটা দিলে এই বাতিটা জ্বলবে, যে এটা লাল বাতি, এখানে ফাস্ট ফ্রিজিং লেখা আছে, এখানেও ফাস্ট ফ্রিজিংটা লেখা আছে। তো এখন এই যে এটা দেওয়াতে ফাস্ট ফ্রিজিংয়ে লাল বাতিটা জ্বলেছে। তো এই ফাস্ট ফ্রিজিংটা আপনারা অবশ্যই খেয়াল করবেন। অনেকেই ভুল করে এটা সব সময় ফাস্ট ফ্রিজিং দিয়ে চালিয়ে থাকেন। তো সেই ক্ষেত্রে ফ্রিজের কম্প্রেসার কিন্তু রেস্ট নিতে পারে না, বিদ্যুৎ বিলও বেশি আসে, এবং দেখা যায় অনেক দিন ব্যবহার করার ফলে ফ্রিজের যে তলার যে ককশিট আছে এটাও ড্যামেজ হয়ে যায়। কারণ সব সময় ঠান্ডা দিতে দিতে দেখা যায় ঠান্ডা ডিপের ভিতর থেকে তলে নিচের সাইডে ঠান্ডা চলে যায়, এই জন্য ককশিট ঘেমে অনেক সময় দেখা যায় পানি পড়ে বা সমস্যাটা হয়ে থাকে। এটা আপনারা তখনই দিবেন যখন একসাথে 10-20 কেজি মাংস রাখবেন, 3 দিন বা 4 দিনের জন্য দিবেন বা 5 দিনের জন্য দিবেন। যখন জমে যাবে মাছ মাংস তখন আবার এটাকে আপনারা মিডিয়াম পজিশন করে দিবেন। এটা আমাদের যেরকম দরকার হয় অনেক সময় কুরবানির সময় দরকার হয়ে থাকে। তো যখন দেখবেন জমে গিয়েছে, মাছ মাংস সব শক্ত হয়ে গিয়েছে, তখন ঠিক এই পজিশনটাই আপনারা দিয়ে চালাবেন, মিডিয়াম পজিশন। আসসালামু আলাইকুম।